শালিক পাখির বাচ্চা কেন অসুস্থ হয় এই বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। শালিক পাখির বাচ্চা অসুস্থ হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে আমি বলবো, ওই যে শালিক পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এটা হচ্ছে আরাফাতের শালিক পাখির বাচ্চা। আমি তাকে বলেছিলাম শালিক পাখির বাচ্চাটাকে গাছ থেকে পেরে লালন পালন করার জন্য, সে আগ্রহ ছিল, সে নিজেই পেরেছে। হ্যাঁ, কিছুদিন পরে আমি মাঝে মধ্যে গিয়ে দেখি, এক দুদিন পরে পরে গিয়ে দিয়ে 2-3 দিন পরে পরে গিয়ে দেখি, দেখলাম যে শালিক পাখির বাচ্চাটা আগের চেয়ে অনেকটা দুর্বল হয়ে গেছে। এর কারণ হচ্ছে সে ফিট খাওয়ায়, পানিতে ভিজিয়ে ফিট খাওয়ায় না। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে সে পর্যাপ্ত পরিমাণ পানি দেয় না। ফিট খাওয়ালে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হয়, নাহলে কিন্তু শালিক পাখির বাচ্চা অসুস্থ হয়। তো ফিট খাওয়ালে ফিটের মধ্যে প্রচুর পরিমাণ গরম থাকে, আপনারা এটা অনেকে জানেন। ফিট খাওয়ালে পাখি তাড়াতাড়ি বড় হবে, এটাও ঠিক, কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ যদি পানি না খাওয়ান তাহলে কিন্তু পাখিটা অসুস্থ হয়ে যাবে, তার শরীর কিন্তু অনেক টানবে, সে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি গিয়ে দেখি অনেকটা অসুস্থ হয়ে গেছে। তারপর তাকে আমি বললাম যে গরুর দুধ খাওয়ানোর জন্য ড্রপ দিয়ে, সে কিন্তু ড্রপ দিয়ে পানি খাওয়াতো না, সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। ড্রপ দিয়ে আপনারা পানি খাওয়াবেন। আর যদি আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন বা শহর অঞ্চলের যে থাকেন, গরুর দুধ খাওয়াবেন। গরুর দুধ খাওয়ালে দেখা যাচ্ছে শালিক পাখিটা আবার 2-3 দিনের মধ্যে আবার সে সুস্থ হয়ে যাবে, তার ওজন বেড়ে যাবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং তাড়াতাড়ি শীষ দিবে। এটা শীষটা কবে চালু দিয়ে দেয়, 2-3 মাস পরেই তারা শীষ দেওয়া শুরু করে দেয়। আর কথা বলে 7 থেকে 8 মাস পরে, যেটা পাখির সমস্ত লোম চেঞ্জ হওয়ার পরে কথা বলে। আপনি প্রতিদিন একটা না একটা বাক্য তার সামনে প্রতিদিন পাঠ করবেন, ওই বাক্যটা দেখবেন 7-8 মাস পরে গিয়ে মানুষের সাথে সে কথা বলবে, আপনার সাথে কথা বলবে। আর মাঝে মধ্যে আপনারা দেখা যাচ্ছে যে একদিন বন্দি রাখবেন, একদিন মুক্ত রাখবেন, তাতে দেখা যাচ্ছে শালিক পাখি খুবই সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং আর হচ্ছে আপনারা গোসল করাবেন নিয়মিত, একদিন পর পর। গরমকালে বেশি গোসল করাবেন, শীতকালে সপ্তাহে একদিন গোসল করালে সমস্যা নেই। আপনি গরমকালে একদিন পর পর তার গোসল করাবেন। তার পিঞ্জে কাচার ভিতরে আপনারা ওই যে একটা পাত্র দিয়ে দেবেন, এই পাত্রের মধ্যে দেখবেন সুন্দর করে গোসল করবে। আর আপনারা ওই যে পরিষ্কার পানি দিয়ে রাখবেন, যাতে শালিক পাখিটা পরিষ্কার পানি খেতে পারে। সবসময় প্রতিদিনের পানিটা প্রতিদিন আপনারা চেঞ্জ করে দেবেন। আর খাবার দিবেন ভালো পরিমাণ, যেটা ভালো মানসম্মত খাবার, যেটা আপনি সবসময় ফিট খাওয়াতে পারেন। এভরিথিং অল টাইম ফিট রাখবেন। আর এভরিথিং এনাদার খাবার আপনারা খাওয়াতে পারেন। দুধ তো আপনাকে বললাম, দুধ খাওয়াতে পারেন। আর আপনাদেরকে আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রতি আমি কৃতজ্ঞতা থাকবো। আর আজকের মতো ভিডিও আমি এই জায়গার মধ্যে ছোট্ট ভিডিও শেষ করে দিলাম। তো সকলে আশা করছি ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কী সম্পর্কে ভিডিও নিয়ে আসবো, পাখির কী সমস্যা। ওকে, সকলকেই ধন্যবাদ।